হ্যালো, আসসালামু আলাইকুম। মাই ফেভারিট কুকিং আপনাদেরকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে একদম কম সময়ে কলা দিয়ে চিপস তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যায় এটা আমি কীভাবে তৈরি করেছি। তো ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কলা দিয়ে চিপস তৈরি করার জন্য এখানে আমি দুটো কাঁচা কলা নিয়েছি। তো কলাটা আমি ছিলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটা আমি একটু পানিতে নিয়ে নিব। তো আমি কলাটা ছিলে তারপর আমি ফিরে আসছি। তো আমি কলাটা ছিলে নিলাম, ছিলে এটা আমি সাথে সাথে পানিতে ভিজিয়ে রেখেছি। তো পানিতে না ভিজালে কলাটা কালো হয়ে যেতে পারে। এখন এটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন আমি কলাটা আমি কেটে নিব। আর এখানে আমি সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ নিয়েছি। এখন এটার মধ্যে আমি একটু পানি দিয়ে এটা একটু ভালোভাবে আমি গুলিয়ে নেব। তো এটা আমার পরে কাজে লাগবে। এখন আমি কলাগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে এই কলাগুলো সালাদ কাটার দিয়েও একদম পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। তো কলাটা যতটা সম্ভব পাতলা করে কেটে নিতে হবে। এখন এই কলাটা কেটে আমি সাথে সাথে এটা আমি ভেজে নেব। তো ভাজার জন্য আমি চুলা আগে থেকে একটা কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এখন আমি কলাগুলো কেটে সাথে সাথে কড়াইতে দিয়ে এগুলো আমি ভেজে নেব। তো এই কলা চিপসটা বানানো একেবারেই সহজ, এটা চটপট তৈরি করা যায়। তো এখন আমি কলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা আমি মাঝারি তাপে কলা চিপসগুলো ভেজে নেব। তো আমার কলাগুলো দেওয়া হয়ে গেছে, এখন এগুলো ভেজে নিচ্ছি। এখন এখানে আমি যে হলুদ আর লবণ একসাথে মিশিয়ে এটা গুলিয়ে রেখেছি, এখন ওখান থেকে আমি 2 চা চামচ পরিমাণে এখানে দিয়ে দিব। তো এটা অবশ্যই দিতে হবে, এটা দিলে একদম বেশি মচমচে হবে। তো এটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি মচমচা করে এই চিপসগুলো ভেজে নেব। আর এই হলুদ আর লবণের পানিটা দিলে কলারটা কালারটাও দেখতে সুন্দর হয় আর এটা একদম ক্রিস্পি হয়। তো আমার এই চিপসগুলো ভাজা হয়ে গিয়েছে, এটা আপনারা দেখে বুঝতে পারছেন এটা কালার চলে আসছে। এখন এটা আমি উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর এই চিপসটা একদম ক্রিস্পি, একদম দোকানের চিপসের মতনই হবে। তো আমি আপনাদেরকে একটা চিপস ভেঙে দেখাচ্ছি, এটা একদম মুচমুচে আর একদম কুড়মুড়ে হয়েছে। তো এই চিপসটা আপনারা চাইলে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর চিলি ফ্লেক্স একসাথে মিশিয়ে এটার উপর ছিটিয়ে দিয়ে খেতে পারেন, এটা খেতে বেশি ভালো লাগে। তো হয়ে গেল খুব সহজভাবে, খুবই মজাদার কলা দিয়ে চিপসের রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।